আসসালামু আলাইকুম। আশা করি সকল জিএসএম ভাই বন্ধুরা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা এই মুহূর্তে আমার সামনে একটি ফোন দেখতে পাচ্ছেন। ফোনটি হচ্ছে লাভা ফোন, লাভা আইরিস 31। তো সেটটাতে সমস্যা, ব্যাটারি কানেক্টরের প্রবলেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জাম্পার মিসিং রয়েছে, পজিটিভ রয়েছে, নেগেটিভ রয়েছে, কিন্তু মাঝখানে বিএসআই লাইনটা কিন্তু মিসিং, এখানে কিন্তু লাইন নেই। তো বন্ধুরা সেটটা আমার কাছে এরকম অবস্থায় এসেছে। তো আমি খুলে দেখার পরে দেখি যে এখানে অবস্থাটা এরকম আছে যে আপনার কোনো একটা এক্সিডেন্ট ভাই হয়তো খুলেছিল, খোলার পরে কানেক্টর লাগাইতে হয়তো বা এটা মিসিং হয়েছে, পরে আবার কাজ করতে পারিনি, ফেরত দিয়ে দিছে। তো বন্ধুরা সাধারণত এই সমস্যা হলে পরে লাভা ফোনে বিএসআই লাইন ছাড়া কিন্তু সেটটা কোনো মতেই ওপেন হয় না। অন্য চায়না সেট কিছু ফোন আছে যে শুধু নেগেটিভ আর পজিটিভ হলে কিন্তু সেটটা রান হয়, কিন্তু লাভা সেট বিএসআই লাইনটা না থাকলে কিন্তু সেটটা রান হয় না। তো সেক্ষেত্রে আমি এরকম দুটা লাইন হলে পরে পজিটিভ আর নেগেটিভের ধরে যদি আমরা পাওয়ার সাপ্লাই রিডিং দেখি, তখন দেখা যায় হয়তো আপনার 7, 8, 9 এরকম উঠে দাঁড়া আছে বা আপ ডাউন করতেছে, কিন্তু সেটটা ফুল রান হয় না। এই জন্য কিন্তু আমরা অনেকে সফটওয়্যার করার চেষ্টা করি, প্লাস আপনার আইসিতে হিট দিয়ে করি যে কেন নেগেটিভ পজিটিভ হলেই তো সেটা চালু হওয়ার কথা, কিন্তু চালু হয় না। তো বন্ধুরা আমি এই জন্য এই ভিডিওটা নিয়ে আসা যে এই বেসটা পিনটা যদি মিসিং, জাম্পারটা মিসিং হয়, তাহলে আপনারা কীভাবে সমাধান করবেন সেটা আমি আজকে দেখাবো। তো আমি বোর্ডটা একটু আলাদা করে নিলাম। বন্ধুরা আমাদের লাইনটা মিসিং হচ্ছে এটা। তো এরকম সমস্যা হলে আমরা কিন্তু ভোটে আমরা খুঁজে দেখতে পারি যে কোথায় আমাদের বিএসআই লাইনটা পিন আছে। যেমন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে পজিটিভ লাইনটা যে বি ভি ব্যাটারি বি এ ভি ভি এ টি, মানে যে ভোল্টেজ ব্যাটারি, এই যে পিনটা রয়েছে এটা, আর এখানে বাটন লেখা আছে, মানে যে এখানে যে পিডব্লিউ আর কি লেখা আছে পাওয়ার, এটা এই 3-4টা লাইন হচ্ছিল যে আপনার পাওয়ার অন অফের ভলিউম প্লাসের এই লাইনটা হচ্ছে এটা, কিন্তু এখানে এটা সেটা শুধুমাত্র ব্যাটারির পজিটিভ লাইনটা আছে, আর নেগেটিভটা বোটের থেকে নিলে হবে, কিন্তু বিএসআই লাইনটা কিন্তু খুব মেজর। তো বন্ধুরা এখানে আমি অলরেডি লাইনটা বের করেছি। সেটা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জাম্পারটার সাইডে কিন্তু একটা লাইন এসেছে, লাইনটা এ পর্যন্ত এসেছে। এরপরে লাইনটা অপর সাইডের ভিতরে ঢুকে মাদারবোর্ড হয়তো অন্য সংযোগ হয়েছে। তো আমি লাইনটা এখানে পেয়েছি, তো আমি এখানে একটু হালকা ব্লেড দিয়ে ঘষে লাইনটা বের করেছি। তো এখন বের করার পরে এই লাইনটা আমি কীভাবে লাগাবো, তো সেটা আমি আপনাদের দেখাবো যে এরকম সমস্যা হলে কীভাবে লাগাবেন। তো এর জন্য প্রথমে আমরা একটা কানেক্টর নেব, সেম মাপ মতো একটা কানেক্টর নেব, ব্যাটারি কানেক্টর। ব্যাটারি কানেক্টর নেওয়ার পরে আমরা দেখবো যে আমাদের ব্যাটারি কানেক্টরটা সেম আছে কিনা। আমাদের ব্যাটারি কানেক্টরটা সেম রয়েছে। এখন যেটা করবো সেটা হচ্ছে ব্যাটারি কানেক্টর আমি একটু সোল্ডারিং করবো। সোল্ডারিং করার পরে যেটা করবো সেটা হচ্ছে আমি বিএসএ লাইন অর্থাৎ মিডল লাইনে আমি একটা জাম্পার করে নেব, জাম্পার ওয়্যার দিয়ে আমি জাম্পার করে নেব। শুধু আমি একটা কিন্তু জাম্পার এখানে করে নিলাম। আমি কিন্তু ওখানেও জাম্পারটা করতে পারি, আগে করে কিন্তু করতে পারি, কিন্তু ওখানে করলে পরে আমার ঝামেলা হবে, যার কারণে আমি এখানে একটু জাম্পার করে নিলাম। জাম্পার করে আমি একটু এটা একটু ছোটো করে নেব। ছোটো করে নিয়ে এখানে আমি একটু তারের মাথায় একটু সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিয়ে আমি এখানে আগে সংযোগ দেবো।
মোটামুটি এটা সংযুক্ত হয়ে গেছে। এখন এটা আমি এভাবে ভাঁজ করে মাঝখানে দেবো, এটা যেন বাইরে না আসে। বাইরে আসলে পর হয়তো কোনো সময় টান লেগে জাম্পারটা কিন্তু আমার হয়ে যাবে, ছিঁড়ে যাবে। যার কারণে আমরা এভাবে বসিয়ে দেব। এরপর আমরা দুই সাইডে ভালোভাবে একটু লাইনটা বসিয়ে নেব। সাইডে একটু ভালোভাবে একটু সোল্ডারিং করে নেবো, যেন আমাদের এখানে এটা শক্ত হয়ে যায়। এখন আমার দুই সাইডে আমাদের জাম্পারটা কিন্তু ভালোভাবে করতে দেখতে হবে যে জাম্পারটা আমাদের ঠিক হয়েছে কিনা। বিশেষ করে আমাদের এই দুই সাইডটা কিন্তু দেখতে হবে খুব শক্ত হয়েছে কিনা। তো আমাদের মোটামুটি কানেক্টরটা, ব্যাটারি কানেক্টরটা লাগানো হয়েছে। তো আমরা এখন একটু চেক করবো যে আমাদের সেটটা রান হয় কিনা। তো বন্ধুরা দেখতেছ আমার সেটটা কিন্তু রান হয়ে গেল। তার মানে আমাদের কানেক্টরটা লাগানো ঠিক আছে এবং বিএসএ লাইনটাও লাগানো সঠিক রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে লাভা আইরিস 31-এর যদি আপনার ব্যাটারির কানেক্টরে বিএসএ লাইনটা মিসিং হয় তাহলে কিভাবে সমাধান করবেন। তো লাভা ফোনগুলো একটু প্রথমে চালু হতে একটু সময় লাগে। আচ্ছা, তো চালু হয়েছে। তো আমাদের প্যাটার্ন লক রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।